ফ্রেন্ড, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেইনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। রোজকারের মতো আজকে আমরা একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো একদম কমন সমস্যা। আপনারা জানেন এই শীতের শুরুতে বা সারা বছরেই যে কোনো না যে কোনো সময় প্রত্যেকের সর্দি কাশি হয়ে থাকে। তো আজকে যেটা আলোচনা করব অনলি ফর কাশির জন্য। এক ধরনের কাশি থাকে, ঘং ঘং টাইপের কাশি। দেখবেন এই কাশিটা কিন্তু চট করে যেতে চায় না এবং দীর্ঘদিন ধরেও থেকে যায়। এবং এই কাশির জন্য অনেক সময় আমরা অনেক ধরনের ওষুধপত্র খেয়ে থাকি, কিন্তু সেই তুলনায় কিন্তু কোনো প্রকার কাজ পাওয়া যায় না। তো এই ধরনের কাশি যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কি ওষুধ খেলে সহজে নিরাময় করতে পারি সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো কাশির কারণ হিসাবে আমরা কিছু কিছু জিনিস দেখে থাকি। প্রথমত যেটা ল্যারিঞ্জাইটিস বলা হয়, অর্থাৎ ল্যারিংসের মধ্যে যদি কোনো ইনফেকশন হয়ে থাকে সেই থেকে কাশির উৎপত্তি হতে পারে। দ্বিতীয়ত মুখের মধ্যে যেটাকে আমরা আলজিভ বলে থাকি, সেটা যদি অত্যাধিক বেড়ে গিয়ে থাকে সেখানে একটা কাশির সৃষ্টি হতে পারে। এছাড়া যদি লাংসের মধ্যে কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রেও কাশির উৎপত্তি হয়ে থাকে। তো এই ধরনের শুকনো ঘং ঘঙে কাশি যেটা দেখা যাচ্ছে আপনার কফ থাকুক বা নাই থাকুক কিন্তু কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে, এই কাশি হতে থাকলে আমরা বিভিন্ন অ্যান্টিবায়োটিক কোর্স করে থাকি বা অন্যান্য ওষুধ খেয়ে থাকি, তারপরেও কিন্তু এটা নিরাময় হয় না। তো এই ধরনের কাশি থেকে যদি পুরোপুরি আমরা নিরাময় করতে চাই তার জন্য হোমিওপ্যাথিতে খুব সুন্দর সুন্দর মেডিসিন আছে, যে মেডিসিনগুলো ব্যবহার করলে কিন্তু খুব তাড়াতাড়ি ফল পাওয়া যায়। আমরা সেই ধরনেরই কিছু মেডিসিন নিয়ে আজকে আমরা আলোচনা করব। সেই মেডিসিনগুলোর মধ্যে কয়েকটা মেডিসিন হচ্ছে হোমিওপ্যাথিতে রয়েছে যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এবং এই ঔষধগুলো খেলে কোনো ধরনের সাইড এফেক্টের ব্যাপারও কিছু দেখা যায় না, যার ফলে আমরা এইগুলো খেতে থাকি। এই হোমিওপ্যাথি ঔষধ এই যেটা বলবো সেটা হচ্ছে আমাদের ওসমিয়াম 30 খেতে পারেন, ওসমিয়াম 30 এবং তার সঙ্গে ইউক্যালিপটাস মাদার। এই ওসমিয়াম 30 এবং ইউক্যালিপটাস মাদার দুটোকে যদি খাওয়া যায় তাহলে কিন্তু আপনার এই ধরনের কষ্টকর কাশি বা শুকনো কাশি এগুলো পুরোপুরি নিরাময় হয়ে যায়। ওসমিয়াম 30 আপনি দিনে দুবার করে অন্তত 1 সপ্তাহ খান, এবং তার সঙ্গে ইউক্যালিপটাস মাদারও দিনে দুবার করে আধ কাপ জলে 10 থেকে 15 ফোঁটা মিশিয়ে দিনে দুবার করে অন্তত 7 থেকে 10 দিন খেয়ে যান। দেখবেন এর মধ্যে আপনার যে কাশিটা দীর্ঘদিন মাসের পর মাস ধরে আপনি ভুগে যাচ্ছেন, কোনো ধরনের কোনো কিছুতেই আপনার সুরাহা হচ্ছে না, সেটা কিন্তু এখানে পুরোপুরি সুরাহা হয়ে যাবে। তবে মনে রাখবেন যে কাশিগুলো অন্যান্য আরও ক্যারেক্টার আছে সেগুলো আমরা অন্যান্য ভিডিওতে আলোচনা করেছি। যেমন ধরুন বিছানায় শুলেই কাশি, তার জন্য আলাদা ভিডিও আছে, সেখানে ওটা দেখে নেবেন, সেখানে আলাদা মেডিসিনের কথা বলা হয়েছে। এইটা শুধু হচ্ছে অনলি ফর যে কোনো সময়ের কাশি, শুকনো ঘং ঘঙে কাশি হয়েই চলে, যেটা কোনো অ্যান্টিবায়োটিকও চট করে সারতে চায় না। এটা মেনলি দেখা যায় কোনো ল্যারিংসের যদি ইনফেকশান থেকে হয়ে থাকে তাহলেও কিন্তু সেরে যাবে, বা যদি গলার আদার্স কোনো ইনফেকশান বা অন্য কোনো কারণে এই কাশি হতে থাকে বা লাংসের কোনো প্রবলেমে হয়ে থাকে তাহলে কিন্তু এই কাশিটা উপকার হয়ে থাকবে। এই ঔষধ দুটি যদি নিয়মিত ব্যবহার করেন দেখবেন অবশ্যই ফল পাবেন, এবং কীরকম উপকার হলো আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং ভিডিওটা যদি আপনাদের সত্যি কাজে লেগে থাকে অবশ্যই আমাদের লাইক কমেন্টস করবেন এবং ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এবং তার সাথে সাথে যদি মনে হয় অন্যের উপকারে লাগবে তাহলে কিন্তু চ্যানেলটাকে আপনারা শেয়ার করতে পারেন। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।